এবারে টি-20 বিশ্বকাপটা যে বোলারদের সেটা আর নতুন করে বলার প্রয়োজন নেই। ক্রিকেটের এই শর্টের ভার্সনকে বলা হয়ে থাকে 4 ছক্কার খেলা। তবে এবারের বিশ্বকাপে ঘটছে ঠিক উল্টো সব ঘটনা। 2007 সাল থেকে শুরু হওয়া 20 ওভারের এই বিশ্ব আসরে সবচেয়ে কম রানে ইনিংস শেষ করার সংখ্যাটা ইতিমধ্যেই পার করে ফেলেছে এবারের আসর। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে মাত্র 106 রানে টার্গেট দেয় বাংলাদেশ। সেই ম্যাচটাও টাইগাররা জিতে নেয় 21 রানে। ম্যাচে দুর্দান্ত বল করেন বাংলাদেশি পেসার তানজিম সাকিব। 4 ওভারের ভিতর 21টা বলই করেন ডট, তুলে নেন 4টা উইকেট। বাংলাদেশ নেপাল ম্যাচের 12 ঘন্টা যেতে না যেতেই সাকিবের সেই 21টা ডট বলের রেকর্ড ভেঙে ফেললেন কিউই পেসার লোকি ফার্গুসন। 4 ওভার বল করে একটা বলেও দেননি একটা রানও। কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক। যদিও এবারের আসরে আগে থেকেই ছিটকে গেছে নিউজিল্যান্ড, ত্রিনিদাদে পাপুয়া নিউ গিনির সাথে ম্যাচটা ছিল নিছক নিয়ম রক্ষার। তবে সেই ম্যাচেই জ্বলে উঠলেন ফার্গুসন। 4 ওভার বল করে মেডেন দিয়েছেন 4টি, তুলেও নিয়েছেন 3টা উইকেট। বলা হয়ে থাকে রেকর্ড গড়াই হয় রেকর্ড ভাঙার জন্য। তবে টি-20 বিশ্বকাপে যে রেকর্ড গড়েছিলেন তানজিম সাকিব, সেই রেকর্ডটা এত তাড়াতাড়ি ভেঙে যাবে তা হয়তো কেউই কল্পনা করতে পারেননি। এমনকি হয়তো লোকি ফার্গুসন নিজেও এটা কল্পনা করেননি। টি-20 বিশ্বকাপের আগে 2টা মেডেন দেওয়ার রেকর্ড ছিল শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস ও ভারতের হরভজন সিং এর। দুজনই এই রেকর্ড করেছিল 2012 বিশ্বকাপে। এর পরের রেকর্ডটাই ছিল বাংলাদেশি পেসার তানজিম সাকিবের। সবগুলো রেকর্ড ভেঙে এই রেকর্ডটাতে সবার উপরে এখন কিউই পেসার লোকি ফার্গুসন। এবারের বিশ্বকাপে হট ফেভারিট হয়ে এসেছিল নিউজিল্যান্ড। অনেক কিংবদন্তি ক্রিকেটাররা কিউইদের সেমিফাইনালের দৌড়েও রেখেছিলেন, তবে সেই কথা রাখতে পারলেন না নিজেদের পারফরম্যান্স দিয়ে, যেটাকে অনেকে এই বিশ্বকাপের অঘটনও বলছেন। নিউজিল্যান্ডের যে সামর্থ্য ছিল না এমনটাও নয়, তবে গ্রুপে থাকা অপেক্ষাকৃত দুর্বল দল আফগানিস্তান অনেকটা চমকই দেখিয়েছে। আফগানদের কারণেই এই যাত্রায় বিদায় নিয়েছে কিউইরা, সেটা স্পষ্টভাবেই বলা যায়। যদিও পাপুয়া নিউ গিনি আর উগান্ডার সাথে জিতেছে নিউজিল্যান্ড, তবে আফগানিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের কাছে অনেকটা পাত্তাই পায়নি কেন উইলিয়ামসনের দল। তাই তো এবারে টি-20 বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছে সবার আগেই। রেজাউল করিম, কালবেলা।